আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল মাদার লাভার্স। সবাই ভালো আছেন? আজকে আমি আমার অনেক আদরের ময়না পাখির কথা আপনাদের শোনাবো। আপনারা শুনতে থাকুন, আমার পাশেই থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ময়না, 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 তোমার নাম কি? মা, তোমার নাম কি? তোমার নাম কি? মা, তোমার নাম কি? ময়না, বলো মিঠু। ময়না, মিঠু, বলো মিঠু। মিঠু, মা, তোমার নাম কি? ময়না, মিঠু, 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 মিঠু বলো তো মিঠু। মিঠু, ময়না, মিঠু, মেঠো, থ্যাংক ইউ। মা, বলো মা। ময়না, হোয়াট ইজ ইয়োর নেম? হোয়াট ইজ ইয়োর নেম? ময়না, থ্যাংক ইউ। ময়না, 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 মা, আল্লাহ, আল্লাহ, বলো আল্লাহ। ময়না, আল্লাহ, তোমার নাম কি? মা, মিঠু। মেঠো, হ্যাঁ, তোমার নাম কি? ময়না, হোয়াট ইজ ইয়োর নেম? ময়না, থ্যাংক ইউ। তোমার নাম কি? মা, হোয়াট ইজ ইয়োর নেম? ময়না, মিঠু। মেঠো, মিঠু, হোয়াট ইজ ইয়োর নেম? বলো মা। মা, মিঠু, মেঠো, ময়না, বলো আল্লাহ। ময়না, আল্লাহ, আল্লাহ, ময়না, আল্লাহ, বলো আল্লাহ। মা, তোমার নাম কি? তোমার ময়না, নাম কি? মেঠো, হ্যাঁ, থ্যাংক ইউ। ময়না, মিঠু, মিঠু, মেঠো, নাম কি? ময়না, ময়না, মিঠু, ময়না, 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 তোমার নাম? ময়না, মা, ময়না। যাই হোক, আপনারা শুনলেন আমার আদরের ময়না পাখির কথাগুলো। কেমন লেগেছে আপনারাই ভালো বলতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।